ব্যাক টু মাই চ্যানেল রয়্যাল বেঙ্গল টাইগার। তো আজকে আমরা গেছিলাম আম কুড়াতে, আম কুড়াতে যাই কাঁঠাল চুরি করে নিয়ে চলে এসেছি। তা দেখো কীভাবে কাঁঠাল নিয়ে এসছি আমি চুরি করে করে। আমার নিজে আসলো সবার আর ये मछली दुनिया चले से और हमें रात भर रोशन करता है सोई नहीं कैसे पिल्लू छोटे पिल्लू नहीं इससे কিনতে গেলে এখন এই তিনটের দাম 500 টাকা, তার বেশি কম না। এইখানে এরকমই দাম, যেমন তিনটে লাইন দেখেছি দেখতে পাচ্ছ। তারপরে আবার কিছু আমও কুটতে গেছিলাম, আমও কুটে নিয়ে এসেছি। তো খোলা আম নিয়ে এসেছি, জাম নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এই নতুন ধরে কিনা কিনেছে খাওয়ার জন্য। মুখে হেঁটে যাবে তখন ঠিক করে নি। তবে দেখতে পাচ্ছি তো আমরা গেছিলাম 5টার সময়, ভোর 5টায় গিয়ে যায় এগুলো গাছের থেকে কেটে নিয়ে এসেছি, লোকের গাছের থেকে। আর কেটে কেটে তাও বলছি এটা করাত দিয়ে দেখা যাচ্ছে। তো দেখো এই যে করাত ব্লেড, এই ব্লেড দিয়ে কেটেছি, একটা ব্লেড দিয়ে কেটেছি আর দুটো আধে ছিঁড়েছি। তো আধে ছিটে না দেশে বাড়ির লোক তো আমরা, এইটা কেটেছি করাত দিয়ে। এই বড়টা দেখতে পাচ্ছি একদম প্লেন মুখ, একদম প্লেন মুখ। আর এটা আমি হাত দিয়ে ফেড়েছি, মানে সিঁড়ি নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছি। তো আম্মু কুটে নিয়ে আসলাম গাছের থেকে, আগে আম কুটেছি তারপর কাঁঠাল কেটে নিয়ে চলে এসেছি আর সময়। ঠিক আছে, দেখতে পাচ্ছি সব। আপনি এটাকে আমরা পাকানোর জন্য তৈরি করতেছি এরকম করে দুটার মধ্যে। তো ওটার মধ্যে ওরা ছিদ্র করে লবণ দিয়ে দিলাম, 1-2 মিনিট থেকে যাবে। না পাকলে আবার রান্না করে খাই দিবা না। এটা আমরা পাকানোর জন্যই তৈরি করছি। বলতেন 2 দিন বলে শুনি আজ শব্দ না। তুমি यहाँ पगड़ी देखो पगड़ी टुलटुल्ला टुल्ला टुल्ला নেচে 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 এদিকে এক দৌড় ওদিকে এক দৌড় দেবে টুল্লা, এরকম দেখতে পাচ্ছি। ঘন্টু ঘন্টু চুপ করে আছে, কিছু বলছি না। আর বললি পরে ঘন্টা
ফ্যানটা ওই যা কিছু বলো না। তোর সাথে কথা নেই। ফ্যানটা আছে, তোর সাথে কথা নেই। এই দেখ, কি সুন্দর লবণ লাগাই দিয়েছি। এবারে কি করবো, যখন রোদ্দুর আসবে না, রোদ্দুরের মধ্যে রেখে দেবো, পেকে দেবো। আর একটি লবণটা রান্না করবো। আর সানডে কি জন্য লাগা লবণ अब इसको भी लवण लगाने का नमक लगाने का बात हुई। वो बड़े छोटो बड़े छोटो কোনোরকম গেলি কোনোরকম লবণ গেলি এলো রে হাতে লাগবে উল্টো পাল্টা চাকুটো করছিস সাথে সাথে লাগলে খাইয়ে দিবি ছেলে তো দেখো লবণ ঢুকে দিলাম দেখতে পাচ্ছ এখানে লবণ ঢুকে গেছে রোদ্রে দিয়ে তুলো পেকে যাবে এই যে আপনার মা মানে টিপু টিপু আর বাচ্চা বাচ্চা এই যে টিপু টিপু এই যে নেই আর গাছ তোমাদের আজকে দেখাচ্ছ আমাদের ফুল গাছ খুব কত সুন্দর ফুল গাছ আছে आम एकदम फ्रेश তো গাছ পাকা আনতে ফ্রেশ হবেই না কালারটা দেখে খুব এইটা আছে মানে এইটা মিষ্টি আম দেখি হ্যাঁ হ্যাঁ এইটাও মিষ্টি আছে সব আলাদা আলাদা মানে 10 গাছের 10টা ফুল আম পুঁইশাক গাছ লাগিয়েছি দেখো পুঁইশাক গাছ বালকনিতে পুঁইশাক গাছ লাগিয়েছি দেখতে পাচ্ছ আমার ফুল এখন ফুটেনি দুপুরে ফুল এখনও ফুটেনি এই দেখো ফুটবে একটু পরে আরে আছে ফুল দেখতে পাচ্ছ খুব সুন্দর এই যে কত সুন্দর ফুল গাছ আরে আছে তোমার কন্টো আর এটা সব দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর বাইরে থেকে কত সুন্দর লাগে দেখতে পাচ্ছ বালকনির ফটো দেখো কত সুন্দর তো এই গাছে দেখো তোমাদেরকে দেখাই দিলাম তো কিছু বলার থাকলে শেয়ার কমেন্ট লাইক করো আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। বাই বাই।